বন্ধুরা, আজকে আপনাদেরকে এই ইলেকট্রিক ওয়াটার হিটারটি রিপেয়ার করে দেখাবো। তো আসেন দেখা যাক যে এটি কিভাবে ঠিক করা সম্ভব। তো প্রথমে আমরা এই ইলেকট্রিক ওয়াটার হিটারের স্ক্রু কয়েকটি খুলে নেই। অবশেষে পার্ট বাই পার্ট সব কিছু আলাদা করা হয়েছে। এখন আমাদের সমস্যাটি ধরতে হবে যে ঠিক কোথায় সমস্যাটি আছে এবং আমরা সেই সমস্যা অনুযায়ী কাজ করব। সাথে থাকুন। এখানে মূলত দেখতে পাচ্ছেন ছোট ছোট 3টি স্ক্রু আছে। এই 3টি স্ক্রু আলাদা করব। স্ক্রু 3টি খুলে নিলাম। এসব বৈদ্যুতিক ইনস্ট্রুমেন্টগুলো অনেক বিদ্যুৎ অপচয় করে এবং এদের উপর অনেক প্রেশার পড়ে, কারণ এদের ভিতর কিছু কয়েল ব্যবহার করা হয়, যে কয়েলগুলোর কারণে তার এবং কানেকশন দুইভাবেই ক্ষতিগ্রস্ত হয়, পুড়ে যায়। তো মূলত আমাদের এই ভিতরাংশে দেখতে হবে যে ক্ষতিগ্রস্ত কোন জায়গাটিতে হয়েছে। এখানে এসি সকেটটি আলাদা করে নিলাম এবং এখানেই মূলত সমস্যাটি হয়েছে। তো এখানে কিছু কাজ করা হবে, আপনারা দেখুন। বৈদ্যুতিক দিক থেকে দেখতে গেলে এখান থেকে 220 ভোল্ট এসি কয়েল, এখানে কয়েল দেখতে পাচ্ছেন, এবং ইন্ডিকেটর, এই ইন্ডিকেটর গেছে এবং আরেকটি সুইচে গেছে, অটো সুইচ, যেটা পানি গরম হওয়ার পর অটোমেটিক বন্ধ হয়েছে, এবং অন্যটি আমাদের 220 ভোল্ট এসি নিউট্রালে। মূলত আমরা দেখতে পেলাম যে এই সকেটটিতে আমাদের সমস্যাটি এবং মিটার দ্বারা পরিমাপ করে দেখতে পেলাম যে এই কারণে আমাদের নিউট্রালের লাইনটি, অথবা আমরা এসি বলি না কেন, সেই লাইনটি আমরা এখানে একটি লাইন পাচ্ছি না। তো আপনারা দেখে নিন, আপনাদের সামনে পরিমাপ করে দেখানো হচ্ছে যে মূলত নিউট্রালের কানেকশনটি এখানে পাচ্ছে না কেন। এখানে একটি অংশ পুড়ে গেছে, তাই কানেকশন একটি থেকে আরেকটি আলাদা হয়ে গেছে। এখানে এই রিডিং আছে। মূলত আমাদের সমস্যা এখানে একটি তামার পাত ব্যবহার করা হয়েছে। এই পাতটি কালা হয়ে কানেকশন একটির থেকে আরেকটি আলাদা হয়ে গেছে। এখানেই দেখতে পাচ্ছেন এই যে, মূলত এখানে সমস্যা। আমাদের এই কানেকশনটুকু শর্ট করে দিলেই বাস হয়ে যাবে। এখানে এই 2টি পিন আলাদা হয়ে আছে। আমরা এই 2টি পিন যেভাবে হোক
একত্রিত করে দেব। এই দুইটি পিন আমরা পেঁচিয়ে তারপরে সোল্ডারিং আয়রন দিয়ে ঝালাই করে দেব। এখানে আমাদের আরেকটু কাজ করতে হবে। আমাদের এই অটো সুইচটি ব্যবহার করব না, আমরা এই কানেকশন দুটি শর্ট করে দেব। এই কয়েলের সাথে ডাইরেক্ট এসি কারেন্ট প্রবেশ করবে। আমাদের এই কয়েল দেখতে পাচ্ছেন। তো আমাদের এই অটো সুইচ আমরা ব্যবহার করব না। যে কাস্টমার সে বলছে যে তার অটো সুইচের দরকার নেই, কারণ এইসব হিটার গরম অবস্থায় অন হতে কিছুটা সময় নেয়, কারণ ঠান্ডা না হলে এইসব হিটার অন হতে চায় না, তাই সেই অটো সুইচ ব্যবহার করতে চান না। তো আমরা এই জায়গাটিতে সোল্ডারিং করব। প্রথমে কিছুটা তামার তার এখানে পেঁচিয়ে নিয়ে তারপর সোল্ডারিং করতে হবে, তা না হলে এখানে গরমের প্রভাবে সোল্ডারিং ছিঁড়ে যেতে পারে বা ছুটে যেতে পারে, তাই এখানে প্রথমে পেঁচিয়ে নিতে হবে। বুঝতেই পারছেন বন্ধুরা, আপনাদের জন্য কত কষ্ট করে এই ভিডিও তৈরি করি, তারপরও আপনারা যদি একটু উৎসাহ না দেন, আপনাদের কাছে শুধু একটি চাওয়া, আপনারা একটু সাপোর্ট করবেন এবং একটু লাইক করবেন ভালো লাগলে, আর কিছুই না। তো এই ইলেকট্রিক ওয়াটার হিটার রিপেয়ার করতে সাকসেস হয়েছি। এটি এখন কাজ করবে। আমরা এখন এটিকে লাগিয়ে নেব, 3টি নাট লাগিয়ে নেব, তারপর আপনাদেরকে দেখাবো পানি গরম করে যে কাজ করে কিনা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তাহলে কাজটি আমরা করতে পেরেছি। পানি খুব সুন্দরভাবে গরম হচ্ছে।